ডিয়ার ভিউয়ার্স, আজ 18ই ফেব্রুয়ারি শুক্রবার। আজকে সিদ্ধান্ত নিয়েছি আপনাদেরকে নিয়ে যাব নতুন একটা এলাকায়, যেখানে ইতোপূর্বে আমি কোনো ভিডিও করি নাই। রাতে বরফ পড়েছিল, দেখা যাবে বরফ পড়ার পরে সেখানের অবস্থা কীরকমটা হয়েছে, আর সেটা দেখানোর জন্যই আমি কিছুক্ষণের ভিতরে সেখানে রওনা করব। সেখানে যাওয়ার পরে পরিবেশ পরিস্থিতি অনুসারে আমি চেষ্টা করব সংক্ষেপে সেখানকার প্রাকৃতিক পরিবেশ তুলে ধরার জন্য। তাহলে দেখতে থাকুন ইটিসি টিপস অ্যান্ড ট্রিক্স আয়োজিত আজকের এই ভিডিও, আর আমি আছি আপনার সাথেই। কি সুন্দর প্রকৃতির লীলা খেলা, অনবরত স্নোফল। আজ 18ই ফেব্রুয়ারি শুক্রবার। এখন সময় চায়না টাইম দুপুর 2:10। স্নোফলিং এই ভিডিও ধারণ করার জন্য আমি এসেছিলাম সিয়ান সিটির অন্যতম একটা পার্কে। ইতোপূর্বে এখানকার কোনো ভিডিও ধারণ করা হয় নাই, তাই ভাবলাম আজ নতুন করে এখানকার একটা ভিডিও তৈরি করে ইউটিউবে আমার চ্যানেলে আপলোড দেব। আর সেই উদ্দেশ্যকে সামনে রেখে এই প্রচণ্ড শীতের ভিতরে আমি এসেছি এই মুহূর্তে তাপমাত্রা -3 ডিগ্রি সেলসিয়াস। আঁকা বাঁকা পথে এই একবার ডানে একবার বামে, একবার উঁচুতে একবার নিচুতে, এইভাবে মেঠো পথ চলে গেছে। নির্জন এলাকা, আমি শুধু একা হাঁটছি আর মোবাইল ফোনের মাধ্যমে এই চিত্র তুলে ধরছি। বৃষ্টির মতো হালকা হালকা পড়তেছে এই মুহূর্তে। একেবারে কম বলা চলে। দেখুন কি অবস্থা হয়েছে। যারা বরফ পড়া দেখেননি, তাদের কাছে খুবই ভালো লাগবে। আঁকা বাঁকা মেঠো পথ হাঁটতে হয় খুবই সাবধানে, কারণ এই বরফ পড়ার কারণে রাস্তাঘাট পিচ্ছিল হয়ে যায়।
গতকাল রাত্রে এই বরফ পড়েছে। এখন আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে কমে আসছে। দেখুন, নতুন এলাকায় এসে এই ভিডিওটা ধারণ করলাম। প্রচণ্ড শীত, তেমন দূরে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা নেই। ইতোপূর্বে আমি এখানে আসি নাই, তাই ভেবেছি আজ নতুনভাবে এই এলাকার একটা ভিডিও করব। আর সেই উদ্দেশ্যেই এই প্রচণ্ড শীতের ভিতরে বের হয়েছিলাম। এখনো দেখা যায় হালকা হালকা বৃষ্টির মতো পড়তেছে, তবে পরিমাণে এখন অনেক কমে গেছে। তাই ক্যামেরার মাধ্যমে এই স্নোফলিং তেমনটা চোখে পড়তেছে না। রাতে যেভাবে বরফ পড়েছিল সেটা যদি কন্টিনিউভাবে পড়তে থাকতো তাহলে এই পথ দিয়ে হাঁটা যেত না। এরপরেও সকালবেলা দেখেছি যারা রোড ঘাটে কাজ করে এরা মানুষের চলাচলের পথ পরিষ্কার করে দেয়। পরিষ্কার করা না হলে পিচ্ছিল হয়ে যায়, তাই হাঁটা যায় না। এই আমি এখানে হাঁটতেছি, এটাও যারা রোডঘাট পরিষ্কার করে এরা পরিষ্কার করে গেছে, তাই এখন হাঁটতে আর কোনো সমস্যা হচ্ছে না। যাই হোক, প্রচণ্ড শীত। মোবাইল ফোন হাতে রেখে দীর্ঘক্ষণ ভিডিও ধারণ করা সম্ভব না। যাই হোক, আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব দেখানোর জন্য। আমার এই ভিডিও দেখে যদি কারো ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিবেন, কমেন্টস করবেন। এত প্রচণ্ড শীতের ভিতরেও ভিডিও করছি। যদি কারো ভালো লেগে থাকে তাহলে নিজেকে ধন্য মনে করব। আমার এই ভিডিও কেউ লাইক কমেন্টস করলে আমার পরিশ্রম সার্থক হয়েছে এটা ধরে নিব। তাহলে আজকের মতে এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকুন। কোভিড-19 পিরিয়ড এখনও বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময়ে করোনা সবল মারছে। তাহলে আজার নাই, পরম করুণাময় খোদা তাআলা সবাইকে যেন এই করোনাকালীন সময়ে সুস্থ রাখেন। পৃথিবী থেকে করোনা নিপাত যাক, সুস্থ সুন্দর ঝলমলে পরিবেশ
পৃথিবীতে আবার ফিরে আসুক সেই শুভকামনায় খোদা হাফেজ। পার্কটা ছিল অনেক ছোট, তবে দেখতে খুবই সুন্দর। আঁকা বাঁকা মেঠোপথ উপরে নিচে ডানে বামে বিভিন্ন দিকে চলে গেছে। আমি চেষ্টা করেছি সংক্ষেপে তারই চিত্র তুলে ধরার জন্য। রাতে বরফ পড়েছিল। সকালবেলা যারা রোডঘাট পরিষ্কার করে তারা পরিষ্কার করে রেখেছিল বিধায় তেমন পিচ্ছিল ছিল না। তারপরেও আমি চেষ্টা করেছি সংক্ষেপে তুলে ধরার জন্য। আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত তুলে ধরুন। আপনি যদি আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি ইতিপূর্বে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আর দেরি নয়, এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে আমার এই ক্ষুদ্র ভিডিও দেখার জন্য। খোদা হাফেজ।